ব্যাচেলার পুরি থেকে আসছেন, সবাইকে ব্যাচেলার পুরি এখানে আসার জন্য সহযোগিতা করতে। আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের অনেক ভালো আছি। আপনাদের মাঝে আবার চলে আসলাম। আসলে মানে মাঝখান দিয়ে প্রায় 3-4 দিন হয়তো বা ভিডিও দেওয়া হয় না বন্ধুরা। আজকে হঠাৎ করে আবার আসলাম। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, খাবার আগে কথা বললেন, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা যারা দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা চ্যানেলটা দেখতেছেন, দেখার আগে লাইক দিয়ে দিয়ে তারপরে চ্যানেলটা দেখবেন। আসলে ভিডিওটা দেখলে ভালো হয় আর কি। আর যারা যারা নতুন আসতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা দেখবেন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর আপনাদের মাঝে আসছি যখন দেখাই কি কি আছে। এখানে আছে পাবদা মাছ ঝোল, এখানে আছে তেলাপিয়া মাছ, এখানে কাঁচকলা আলু দিয়ে রান্না করছে। আর এখানে আছে মুড়িগন্ডা রুই মাছের মাথা দিয়ে এই ডালটাই নিয়ে নিচ্ছি। এখানে কাঁচামরিচ আছে, ভাত আছে, এখানে এক্সট্রা ভাত। যাই হোক বন্ধুরা, শুরু করি বিসমিল্লাহ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। আমি খুললাম না। আসলে চ্যানেল উঠানোটা অনেক কষ্টকর। যারা যারা লেবু পাতা সে একটা গ্রান আসতেছে। আসলে মজা হয়েছে।
হুম। ভালো। হুম। আমি ভাত খাবো। হুম। ভাত খাবো। আসো, তারপর খাওয়া দিই। সিদ্ধা দেবে বাবা। হ্যাঁ, সিদ্ধা দাও মাহি ভিজ দিব, নিয়ে যাও তো। ভিজবে।
আলহামদুলিল্লাহ। হাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা দেখবেন, ভিডিওটা দেখবেন, দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা নতুন ভিউয়ার্স, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বাই বাই, আল্লাহ।